হ্যালো এভরিওয়ান, দিস ইজ জান্নাতুল্লাহ মর্নব। আজকে আমরা পিসি একটা বিল্ড করতে যাচ্ছি। ফর সামওয়ান আস্ক মি অন ফেসবুক যে সে একটা পিসি বিল্ড করতে চায়, অ্যান্ড আমাদের বাজেট হচ্ছে 1 লাখ টাকা। আমরা 1 লক্ষ টাকার মধ্যে একটা পিসি বিল্ড করে দেখব যে মানে এটার কি অবস্থা বা কি কি কম্পোনেন্টস পাওয়া যায়। আমরা বেসিক্যালি টেকল্যান্ড থেকে বিল্ড করব, অ্যান্ড আমরা স্টারটেক থেকেও কিন্তু বিল্ড করব। হ্যাঁ, দেখব দুইটার মধ্যে কম্পারিজন করে। যাই হোক, লেটস গো টু দ্য টেকল্যান্ড। প্রসেসর হিসাবে আমি নিতে চাচ্ছি রাইজেন 5600X, যেটাকে আমরা মানে 5600X যেটা, সেটা কিন্তু নিতে চাচ্ছি। লেটস সার্চ 5600। ওকে, ইটস লোডিং। চলে এসেছে 5600X রাইজেন 5 6 কোর 12 থ্রেড AM4 প্রসেসর। লেটস অ্যাড ইট। অ্যান্ড আমার নেট কানেকশনটা হঠাৎ করে একটু স্লো কাজ করছে। আচ্ছা, যাই হোক, এখন আমরা যাব হচ্ছে মাদারবোর্ডের দিকে। মাদারবোর্ড হিসাবে দেখি আসলে আমরা কোনটা নিতে পারি। উই হ্যাভ লটস অফ মাদারবোর্ড, উই হ্যাভ অ্যাস্ট্রো অ্যান্ড আসুস। ওকে, I think we will go for this one or this one. Let's go for this one. Okay, let's go for this one. Okay, মাদারবোর্ডও অ্যাড করা হয়ে গেল। আমরা মাদারবোর্ড হিসাবে নিয়েছি অ্যাস্ট্রক A520M HDV মাইক্রো ATX AM4 মাদারবোর্ড। আচ্ছা, ওয়েট, আমরা আরেকটু দেখি অ্যাস্ট্রকের মধ্যেই বা এই বাজেটের মধ্যে হোয়াট উই হ্যাভ, বা যদি আরেকটু বাজেট আমাদের মাদারবোর্ডে বাড়ানো যায়। আমরা কিন্তু অ্যাস্ট্রক 550 ফ্যান্টম গেমিং 4 ATX মাদারবোর্ডটা পাচ্ছি। লেটস টেক দিস। যদিও ইট সাপোর্টস 3rd Gen AMD, এখানে কিন্তু লেখা আছে সাপোর্টস 3rd Gen AMD। ওকে, সো হোয়াট, এই ধরনের সিচুয়েশনে কিন্তু আমরা অনেক সময় পড়ে থাকি। আমিও পড়তাম এক সময়। আপনারাও যখন প্রোডাক্ট নিয়ে ঘাটাঘাটি করেন, অনেকে এই ধরনের একটা প্রবলেমে পড়েন। সেক্ষেত্রে যেটা করবেন, জাস্ট কপি অ্যান্ড ডাজ এক্স্যাক্টলি। আমি এই জিনিসটা কিন্তু অলরেডি সার্চ করেছিলাম, তবে আমি তখন সার্চ করেছিলাম 5600G দিয়ে, এখন আমি সার্চ করবো 5600X দিয়ে। ইয়েস, I think it supports. Yeah, it supports. Okay, তো আমরা এইটাই অ্যাড করছি আমাদের পিসি বিল্ডারে। অ্যাস্ট্রক B550 Phantom Gaming 4 ATX motherboard. Oh, it's slow. একটু I'm sorry for my network connection. এটা একটু স্লো কাজ করছে। Yeah, it's loading now. ওকে, মাদারবোর্ড ডান অ্যান্ড সিপিইউ প্রসেসর ডান। এখন আমরা যাবো হচ্ছে গ্রাফিক্স কার্ডের দিকে। যেহেতু আমাদের বাজেটটা একটু টাইট, 1 লাখ টাকার মধ্যে রাখতে হবে, তো আমাদের গ্রাফিক্স কার্ডটা নিয়ে আমরা যাব হচ্ছে 2060 মধ্যে টেকল্যান্ডে কিন্তু গ্রাফিক্স কার্ড যেটা আছে সেটা আমি নিতে চাচ্ছি না বেসিক্যালি। তাহলে আমরা 2060 বাদ দিই, 3060 অ্যাড করলে বাজেটটা এক্সিড করবে। তো আমরা বেসিক্যালি 3050-তে যাচ্ছি। কারো যদি বাজেট একটু বাড়ানোর সম্ভাবনা থাকে বা সুযোগ থাকে, প্লিজ গো ফর 2060, কারণ 3050 থেকে কিন্তু অবশ্যই 2060টা বেটার হবে। আমরা নিব হচ্ছে Gigabyte Zotac. Okay, let's go for this one, Zotac Gaming GeForce RTX 3050 Solo 8GB DDR6 গ্রাফিক্স কার্ড। এটা আমরা নিতে পারি, তবে আমি কিন্তু অবশ্যই রেকমেন্ড করব 2060টা। যেহেতু আমাদের এখানে 2060টা টেকল্যান্ড অ্যাভেলেবেল নেই, তাই আমরা 3050 দিয়ে বিলটা করছি আর কি। আবার লোডিং হচ্ছে। সিপিইউ কুলার আপাতত যেহেতু আমাদের 1 লক্ষ টাকা বাজেট, সিপিইউ কুলারটা আমরা এখন স্কিপ করব। লেটস গো টু র্যাম 1 হিসেবে আমরা নেব হচ্ছে কর্সায়ারের ভেগেন্স RGB Pro 8GB DDR4 3200 মেগাহার্টসের একটি ডেস্কটপ র্যাম। অ্যান্ড এর সাথে কিন্তু আবার আমরা এই সেম র্যামটি আরেকটি নিচ্ছি। যদি পরবর্তীতে আমাদের বাজেট ইস্যু হয়, তাহলে আমরা হয়তো বা একটি র্যাম বাদ দিয়েও দিতে পারি। আবার আমরা নিয়ে নিলাম কর্সায়ার ভেগেন্স RGB 8GB র্যাম DDR4 3200 মেগাহার্টস। এখন আমরা যাব হচ্ছে এসএসডির দিকে। এসএসডির জন্য আমি বেসিক্যালি
250 জিবির কোনো একটা এসএসডি নিতে চাচ্ছি, স্যামসাংয়ের প্রাইস অনেক বেশি, সো আমরা এইচপির দিকে যাব। লোডিং अगेन। আচ্ছা, এইচপি 250 জিবি, হিয়ার ইট ইজ 2699 টাকা, এটাও আমরা অ্যাড করে দিলাম। আর আমাদের এইচডিডি হিসাবে আমি নিতে চাচ্ছি হচ্ছে 1 টেরাবাইটের কিছু একটা। হোয়াট উই হ্যাভ, লেটস সি। Yeah, it's here. We have Seagate 1 TB, 7200 RPM, 4100 টাকা। এছাড়া আর কিছু কি নেই? ওয়েস্টার্ন ডিজিটালটা একটু দেখি আমরা। ওয়েস্টার্ন ডিজিটাল, Seagate is best, but still I'm gonna look. Okay, nothing. Let's go for Seagate 1 TB, যেটা আমরা প্রথমেই কিন্তু দেখতে পেয়েছিলাম, যেটা আমাদের প্রথম স্ক্রিনে প্রথমবারই এসেছিল। It's loading again. Yeah, I think it's here. 1 TB. Let's take this one. 4100 টাকা এটা দাম দেয়া টেকল্যান্ডের ওয়েবসাইটে। আমাদের কিন্তু অলরেডি 80,000 টাকা হয়ে গিয়েছে। আমাদের এখনো মনিটর, কিবোর্ড অ্যান্ড মাউস বাকি। লেটস গো, অ্যান্ড কেসিংও বাকি, পাওয়ার সাপ্লাই বাকি। ও ড্যাম, লটস অফ থিংস। ওকে, পাওয়ার সাপ্লাই হিসাবে আমরা যে কোনো একটা 550 ওয়াটের পাওয়ার সাপ্লাই চুজ করতে চাই, যেহেতু আমি বেসিক্যালি কর্সার ইউজ করছি, সিভি 550, আই থিঙ্ক 650, মাই মিস্টেক। আমরা হয়তো বা সেটার দিকেই যাব। 550 watt, 5200, okay. Actually I'm confused যে I have 650 or 550 watt, I forgot. Let's check out in Corsair. Yep. I think we'll find it out now. I'm still finding. Okay, let's not get into these troubles. আমরা প্রথমে আবার সেই উইন্ডোটাতেই চলে যাই যেটাতে আমরা ছিলাম। Let's take this one. Yep, let's take this one, 5200. Okay, সবচেয়ে বেটার হয় যদি 650 নেওয়া যায়, তাহলে আরেকটু বেটার হয় আর কি। আমরা মনিটর হিসেবে যাব হচ্ছে একদম বাজেট মনিটরে। আমরা এমআই অথবা ভিউসনিক, প্রথমে আমরা বেসিক্যালি চেষ্টা করব ভিউসনিকটা নেয়ার। আর যদি ভিউসনিক কোনোভাবে না হয়, তাহলে হয়তো বা আমাদের এমআইতে আসতে হবে, যেহেতু আমরা অ্যাকর্ডিং টু মার্কেট বা আমরা বিভিন্ন গ্রুপগুলোতে কিন্তু দেখেছি যে এমআইয়ের থেকে ভিউসনিকের কিন্তু ব্যাকআপটা ভালো বা সাপোর্টটা ভালো। এমআই হ্যাভ সাম কমপ্লেইন্টস, যেটা ভিউসনিকের এখন পর্যন্ত ওরকম নেই। Let's go for this one, ViewSonic VX2276 SH 22-inch IPS monitor. Let's go for this one, 14,600 টাকা। It's already 1,07,97 টাকা। Case, fan, not gonna go for these things. Now let's go for mouse and keyboarder আমরা চেষ্টা করব একটা মোটামুটি 3,000 টাকার মধ্যে যদি আমরা মাউস কিবোর্ড শেষ করতে পারি, it will be good. Let's select the budget here, 1500। আমি আপাতত জাস্ট বিল্ড করার জন্য কিন্তু একটা মাউস দিয়ে দিচ্ছি। আপনারা মার্কেটে যেয়ে অবশ্যই আপনাদের ইচ্ছা মতো, আপনাদের বাজেট মতো আপনারা দেখে শুনে পছন্দ করে মাউস নিতে পারবেন। সো আপাতত আমি যেটা দিব সেটা হচ্ছে loading, and again sorry for my internet speed, I'm having problem. Okay, we have lots of mouse here. Let's again filter the price. Okay. Sorry. How this function works. আশা করি এবার আমাদের একদম বাজেটের মধ্যেই মাউসগুলো দেখাবে। Okay, let's go for this one, Red Dragon M601. Let's go for this one. আমরা এবার কিন্তু চলে যাব আমাদের কিবোর্ডে। আমাদের কিন্তু এখনো কেসিং নেওয়া বাকি, বাই দ্য ওয়ে।
বাজেট কিন্তু অনেক এক্সিড করেছে। কিবোর্ড হিসাবে আমরা এটাই নিয়ে নিচ্ছি। আমি আবারও বলে দিলাম, আপনারা কিবোর্ড মাউস আপনাদের নিজেদের ইচ্ছা মতো সুবিধা মতো আপনারা নিয়ে নেবেন। আমাদের কিন্তু 1,03,000 টাকা হয়ে গিয়েছে। আমরা এখন কেসিংটা দেখি, কেসিংটা নিয়ে আসলে আমাদের একটু বাজেট কাট করতে হবে। অ্যান্ড লেটস সি হোয়াট উই হ্যাভ বিটুইন দিস ওয়ান, আই থিঙ্ক দিস ওয়ান অর দিস ওয়ান, এই দুইটার মধ্যে একটা। যদি আমরা 3500-3600 টাকা হাই বাজেট করি, তাহলে আমি মনে করব যে একটি ভালো কেসিং আমরা পেতে পারি। এই কেসিংটা আমরা নিয়ে নিচ্ছি 3300 টাকা। ডার্ক ফ্ল্যাশ, ওকে, প্রসেসর ডান, মাদারবোর্ড ডান। গ্রাফিক্স কার্ড নিয়ে আবারও আমি বলছি, আপনারা চেষ্টা করবেন আপনাদের বাজেট যদি আরেকটু বাড়ানো যায়, বা আপনারা যদি 2060টা মার্কেটে অ্যাভেলেবেল পান, অবশ্যই গো ফর 2060। টেকল্যান্ডের ওয়েবসাইটে কিন্তু 2060টা নেই, যার কারণে আমরা 3050 দিয়ে বিল্ডটা করেছি। প্রসেসর, মাদারবোর্ড, গ্রাফিক্স কার্ড, র্যাম, এসএসডি, এইচডিডি, পাওয়ার সাপ্লাই, কেসিং, মনিটর, কিবোর্ড, মাউস। হ্যাঁ, মোটামুটি আমাদের 1,07,046 টাকা খরচ হচ্ছে। অ্যান্ড আমি আশা করি যে এই বাজেটটা আরেকটু কমবে। হ্যাঁ, বিল্ড করতে গেলে অবশ্যই কিছু টাকা কম পড়ে, এটা আমরা সকলেই জানি। 1,07,000 টাকা হয়তো বা পুরোপুরি পড়বে না, আরও কিছু কম পড়ার হিউজ চান্স আছে। তো এটা ছিল টেকল্যান্ডের বিল্ড। এখন আমরা সেম কনফিগারেশনটাই আবার বিল্ড করব হচ্ছে স্টারটেকে। তবে স্টারটেক আর টেকল্যান্ডের ওয়েবসাইটের মধ্যে আমি একটা ডিফারেন্স পেয়েছি, আমি জানি না আমি ভুল করছি কিনা কোথাও। এখানে কিন্তু ওয়াটটা দেখাচ্ছে, হ্যাঁ, মানে আমি যেই কটা কম্পোনেন্ট অ্যাড করব এটা টোটাল কত ওয়াট কনজিউম করবে এটা দেখাচ্ছে। কিন্তু আমি টেকল্যান্ডে এই ফিচারটা খুঁজে পাইনি। যদি কোথাও থাকে আপনারা মেক শিওর টু কমেন্ট, আমাকে একটু জানিয়ে দেবেন যেটা ওই জায়গাটাতে পাওয়া যায় আর কি। সো লেটস গো টু দ্য স্টারটেক। ওকে, আমরা সিপিইউ চুজ করব সেমটাই, 5600X। ওকে, 5600Xটা কিন্তু স্টারটেকেও 20,000 টাকা, আমরা কিন্তু টেকল্যান্ডেও 20,000 টাকাই দেখেছিলাম। সিপিইউ কুলার আপাতত স্টক কুলারটাই থাকবে, যেহেতু আমাদের মাত্র 1 লক্ষ টাকা বাজেট। আমরা এবার চলে আসছি মাদারবোর্ডে। লেটস সি ওদের মাদারবোর্ডে কি আছে। 450, 450, 550, DDR4 AMD মাদারবোর্ড। ওকে, লেটস গো ফর দিস ওয়ান, লেটস গো ফর দিস ওয়ান। ইয়াপ, ওকে, অ্যাস্ট্রক আমরা অ্যাড করে নিলাম। র্যাম আমরা প্রথম র্যাম হিসাবে নিচ্ছি হচ্ছে what we have in between 4,000. It's searching or what? Okay, I think it's searched. No, 4,000 আমাদের বাজেট, 8GB র্যাম। What? DDR4. Okay, we have lots of. Let's go to the high. Team Luxor Corsair 3800 টাকা। ওকে, কিংস্টন, আপনারা চাইলে কিন্তু কিংস্টনটাও অ্যাড করতে পারেন। লেটস অ্যাড কিংস্টন ইন দিস বিল্ড। কিংস্টন ফিউরি বিস্ট, এটা কি ফোরি হবে আর ফারি হবে আর ফিউরি হবে, আই ডোন্ট নো। ফিউরি বিস্ট, আমি ফিউরি বলছি। কিংস্টন ফিউরি বিস্ট, 8GB 8GB 3200 মেগাহার্জের DDR4 ডেস্কটপ র্যাম। লেটস অ্যাড ইট অ্যান্ড অ্যাড অ্যানাদার র্যাম। আমরা এই র্যামটা দুইটা নিচ্ছি, 16GB দুইটা। কিংস্টন, where's Kingston? Let's search here. Kingston Fury, I think this one or this one. Okay, this one I think. যদি আপনারা বিস্ট একটা আছে, এটা খুব সম্ভবত নন RGB, এটার দাম 2899 টাকা। এটা কিন্তু ডিসকাউন্টে আছে স্টারটিকে আমরা দেখতে পাচ্ছি। আর যেটা RGB সেটার দাম হচ্ছে 3750 টাকা। লেটস গো ফর RGB। ওকে, নাও উই আর গোয়িং টু স্টোরেজ হিসাবে আমরা এইচপিতেই যাব। এইচপি, লেটস সার্চ এইচপি। 120GB, আমরা 250GB এক্স্যাক্টলি এটাই খুঁজছিলাম। ইন্টারনাল এসএসডি নো, আমরা এনভিএম এটাই নিব। 2600 টাকা। আমাদের টেকল্যান্ডে এসএসডিটার দাম কিন্তু 2699 টাকা ছিল। পিসিআই এনভিএম এসএসডি অ্যান্ড পিসিআই এনভিএম এসএসডি, এই যে 250GB ইন্টারনাল এসএসডি এনভিএমই 2600 টাকা। লেটস অ্যাড ইট। ওকে, অ্যাড অ্যানাদার স্টোরেজ। আমাদের আরেকটা স্টোরেজ হিসাবে আমরা এখানে নিয়েছিলাম সিগেট। আমরা কিন্তু স্টারটেকেও সিগেট নিব। লেটস সি ওয়্যার ইজ সিগেট। Yeah, exactly, here is সিগেট। 1TB, 4TB, 1TB, where is 1TB? I can't find 1TB. Let's search here. Yep.
I think they don't have 1 terabyte HDD actually. Uh, let's filter more. No, they don't have the Seagate 1 terabyte HDD, I think. Let's go for something, another thing then. Oh, sorry. Hard disk drive 1 terabyte. Let's move from Seagate. They have only Toshiba Western Digital and Toshiba Surveillance hard drive. I don't know the difference. Let's go for the Western Digital. 4025 টাকা Western Digital 1 terabyte. আমাদের কিন্তু এখানে সিগেটটা লেগেছিল 4100 টাকা। ওকে, আচ্ছা এবার আমরা চলে যাব হচ্ছে গ্রাফিক্স কার্ডে। সো গ্রাফিক্স কার্ডে আমি প্রথমেই দেখব হচ্ছে if we have 2060 here in StarTech. No, they don't have 2060 also. যেটা আছে সেটা তো আমি নিব না, অ্যান্ড আমাদের এখানেও 3050তে যেতে হচ্ছে। তো আমরা যেটা বুঝলাম টেকল্যান্ডার স্টারটেকে কিন্তু 2060টা অ্যাভেলেবেল না। সো আমাদের আবারও সেই জোট্যাক গেমিং জিফোর্স RTX 3050 সোলো 8GB GDDR6 গ্রাফিক্স কার্ডে যেতে হচ্ছে। এখানে কিন্তু কালারফুলও আছে। লেটস গো ফর দ্য জোট্যাক ওয়ান অ্যান্ড পাওয়ার সাপ্লাই আবার সেম পাওয়ার সাপ্লাইটাই খুব সম্ভবত নিব। What we have, I think this is the power supply that I'm using. This is the power supply that I'm using. Okay, let's choose this. 5950 টাকা। আমাদের এখানে কিন্তু পাওয়ার সাপ্লাইয়ের বাজেট ছিল 5200 টাকা। এখানে কিন্তু পাওয়ার সাপ্লাইয়ের বাজেটটা বেড়ে যাচ্ছে। I think this is the one that I'm using. I forgot. আমাদের কিন্তু অলরেডি 85,000 টাকা খরচ হয়েছে। কেসিংটা আপাতত স্কিপ। আমরা মনিটরটা কিন্তু আবারও একটা 22 ইঞ্চি মনিটর নেওয়ার চেষ্টা করব। আমরা এখানেও প্রথমে ভিউসনিক এইসার এগুলোই দেখব। লেটস গো ফর দ্য ভিউসনিক। ওকে, দে হ্যাভ ভিউসনিক V82215 H222 inch full HD monitor. Let's go for this one. Okay, now keyboard and mouse. For keyboard we will look something under 1500. It's loading. Let's set the price to high because for 1500 we have chosen already. Okay, let's go for this one. Have it HVKB852CM gaming keyboard and mouse combo. Okay, আমরা 1400 টাকায় কিন্তু একটা কম্বো পেয়ে যাচ্ছি, যেহেতু আমাদের একটা বাজেট ইস্যু আছে। লেটস অ্যাড দিস কম্বো। এটা কিন্তু লোড হচ্ছে। 98,775 টাকা হয়ে গিয়েছে। আমাদের কিন্তু এখন জাস্ট কেসিংটাই বাকি, জাস্ট অনলি কেসিংটা বাকি। আমরা মোটামুটি সব কিছু নিয়েছি, জাস্ট সিপিইউ কুলারটা আমরা এখনও নেইনি। খুব সম্ভবত আমরা সিপিইউ কুলারটাও নিব। আর আমাদের পাওয়ার সাপ্লাই এখানে 293 ওয়াট হয়েছে। আই থিঙ্ক আমরা পাওয়ার সাপ্লাইতে আরেকটু কিছু কনসিডার করতে পারি। আমরা পাওয়ার সাপ্লাইটা ওয়ার ইজ আওয়ার পাওয়ার সাপ্লাই, হিয়ার ইজ আওয়ার পাওয়ার সাপ্লাই। আমরা পাওয়ার সাপ্লাইটাতে একটু চেঞ্জ করি। 650 ওয়াট উই ডোন্ট নিড, আই থিঙ্ক। লেটস গো ফর দ্য 550 ওয়াট। 550 watt 3000 aura. Okay, and check MSI MAG 550BN 550 watt 80 plus bronze power supply. Okay, let's go for this one or this one, Thermaltake or MSI. আপনাদের যেটা ভালো মনে হয় আপনারা সেটাই নেবেন। I'm going to take Thermaltake 5500. It's a 98,000. আমাদের এখন শুধু নিতে হবে কেসিংটা। আমাদের কেসিং এর বাজেট only 3600. We will set this to high, and here are we have lots of Fantech, Corsair, Max Grain, Camdias, Antec, Revenger. It has 3 inbuilt fan. 4. Let's go for this one, Revenger. আপনারা আরেকটু কমেও কিন্তু 3300 টাকা। এটা Antec AX20 mid tower ATX gaming case. I'm going for this one. আপনারা আরেকটু দেখবেন, আপনাদের যদি এর থেকে ভালো কেসিং আপনারা মার্কেটে খুঁজে পান তাহলে কিন্তু অবশ্যই আপনারা নিতে পারবেন। সো আই থিঙ্ক উই আর ডান। উই হ্যাভ গট কিবোর্ড, মনিটর, কেসিং, পাওয়ার সাপ্লাই, জোট্যাক, গ্রাফিক্স কার্ড, স্টোরেজেস, র্যাম and lots of things. 1,01,225 টাকা। আমরা এখানে কিন্তু 550 ওয়াটের পাওয়ার সাপ্লাই নিয়েছি। সো আই থিঙ্ক আই শুড চেঞ্জ হেয়ার অলসো।
এখানেও কিন্তু 550 ওয়াটই ছিল বাই দ্য ওয়ে। এখানে আমরা পাওয়ার সাপ্লাই যেটা নিয়েছি থার্মাল টেকের। লেটস ট্রাই যে এটা আমরা টেকল্যান্ডেও পাই কিনা, আর যদি পেয়ে থাকি এটার বাজেটটা কত টাকা এক্স্যাক্টলি। yes they have, it is 6000 here and starting কিন্তু এটার দাম 5500। let's edit or whatever, okay let's not edit or edit, oh let's edit, okay so almost same একটা বিল্ড আমাদের টেকল্যান্ডে পড়ছে 1,07,846 টাকা। অ্যান্ড আমরা এখানে কিন্তু আবার মাউস আর কিবোর্ড আলাদা নিয়েছিলাম, আর যদি আপনারা একসাথে নেন কম্বো নিয়ে নেন তাহলে মোটামুটি একটু কমই পড়ছে। 1,01,225 টাকার একটা বিল্ড। আই থিঙ্ক এটা আপনারা যখন মার্কেটে যেয়ে একদম রিয়েলিটিতে মার্কেটে যেয়ে দেখবেন তখন হয়তো বা এটার প্রাইস আর একটু কম আসবে। সো বেসিক্যালি দিস ইজ মাই ফার্স্ট ভিডিও, আই এম বিল্ডিং PC here or making video this kind of video for the first time। যদি আমার কোথাও ভুল হয় আপনারা ইউ ক্যান জাস্ট কমেন্ট যে আমার এই প্রোডাক্টটা চুজ করতে ভুল হয়েছে বা ওটা ভুল হয়েছে, ইটস আপ টু ইউ আপনারা কীভাবে কে নেবেন। বাট আমি চাচ্ছি আমার ভুলগুলো আপনারা যারা ভিডিওটা দেখছেন তারা দেখিয়ে দেন। দ্যাটস অল ফর টুডে, থ্যাংক ইউ সো মাচ। এই ভিডিওটা যদি আপনাকে একটু হেল্প করে থাকে you can follow me or subscribe me and you can also give a thumbs up to my video. Thank you so much. Allah Hafiz. Assalamu alaikum.